এগুলা তো আমি ভাই বিক্রি করে দিতে চাচ্ছি, খামারটা আমি বন্ধ করে দিতে চাচ্ছি, কারণ আমার এখানে লোক নাই। আমার যে লোক ছিল উনি চলে গেছে। তো এখানে আমার এই দেখাশোনার মতো এই গরুগুলাকে, অনেক ভালো ভালো জাতের গরু, এগুলো আপনার দেখাশোনার মতো কেউ লোক নাই। আর এখানে এই গরুগুলা টেক কেয়ার ভালোভাবে করতে হবে, এই জন্য আমি গরুগুলো বিক্রি করে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানার, এটা হচ্ছে মহানী গ্রাম। তো এখানে একজন তরুণ উদ্যোক্তা তানভীর ভাই, যিনি চাকরি করেন, পাশাপাশি খামারটাও পরিচালনা করেন। তো এবার ওনার এখানে খুব সুন্দর সুন্দর 2-3টা গরু বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এটা একটা সবগুলো ফার্স্ট বিয়ান দিবে। তো এরকম গাবি অনেকে আপনারা চেয়ে থাকেন। তো চলুন সেই গাবিগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জল ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তানভীর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার খামারে কি অবস্থা? আছে ভাই মোটামুটি ভাই। আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি ভাই। এটা তো খুব সুন্দর সুন্দর 2টা গরু দেখতেছি, মনে হয় ফার্স্ট বিয়ানের। জি ভাই, এগুলা তো আমি ভাই বিক্রি করে দিতে চাচ্ছি, খামারটা আমি বন্ধ করে দিতে চাচ্ছি, কারণ আমার এখানে লোক নাই। আমার যে লোক ছিল উনি চলে গেছে। তো এখানে আমার এই দেখাশোনার মতো এই গরুগুলাকে, অনেক ভালো ভালো জাতের গরু, এগুলো আপনার দেখাশোনার মতো কেউ লোক নাই। আর এখানে এই গরুগুলা টেক কেয়ার ভালোভাবে করতে হবে, এই জন্য আমি গরুগুলো বিক্রি করে দিতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় ফার্স্ট বিয়ান দিবে না? এই জন্য ভাই এই গরুগুলো বিক্রি করে দেওয়া হইতেছে। জি ভাই, এই 2টা ফার্স্ট বিয়ান দিবে। এটা দাঁত ভাঙছে আপনার, এটা 3 মাসের প্রেগন্যান্ট, এটা 7 মাসের, আর এটা বাচ্চা দিবে না? তিনটাই গাব গরু? হ্যাঁ গাব গরু, মানে যারা আরো গাব গরু এবং ওই যে একটা শাইওয়াল ব্রাহ্মা আছে, ব্ল্যাক বি আছে, যারা গাব গরু নিতে চায় তাদের জন্যই। জি ভাই। আচ্ছা, যারা বড় বড় গরু লালন পালন করে তারা আমার এখানে আসুক, দেখুক, এসে যদি দেখে পছন্দ হয় তাহলে নিবে আমার কাছ থেকে। আমার কথায় কাজ যদি মিল থাকে তাহলে আমার কাছ থেকে নিবে। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা মহানী গ্রাম। মহানী? জি। আচ্ছা ঠিক আছে, চলেন একটু দেখা এবং দরদাম সহ। ঠিক আছে। খুব সুন্দর গরু দেখতেছি। জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? বকনা। এটা আপনার 3 বকনা? কি বলেন, এত বড় এখনো বকনাই? জি ভাই, দেখেন মাশাআল্লাহ। বকনাটার হাইট কতটুকু? 5.5 ফিটের উপরে আছে। 5.5 ফিট? জি ভাই, এবং লম্বা আছে 8.5 ফিটের মতো। দেখেন বকনাটার কানগুলো লক্ষ্য করেন। আচ্ছা, এবং মাথাটা দেখেন, মাথাটা কত ছোট, এবং কানে দেখেন কতটা পশম, এবং শিংগুলো সাদা, চোখ সব সাদা। জি ভাই, নাকটাও গোলাপি। এই গরুটা কেউ পালন করতে পারলে বড় হবে, এটা বোঝা যাচ্ছে, কারণ এটার গঠন পালন করতে পারলে আপনার ভালো হবে। এটার মায়ের দুধের রেকর্ড 35 প্লাস। কোন গরুগুলা 35-40 লিটার দুধ দেয়, এইসব গরুগুলাই ভাই 35-40 লিটার দুধ দেয়। এবং লেজটা দেখেন কতটুকু শর্ট, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। এবং মাজাটা দেখায় দেন, মাজাটা পিছনের সাইডটা। জি ভাই। আচ্ছা আচ্ছা, কত মাসের গাব এটা? ভাই এটা 3 মাসের গাব। 3 মাসের? জি ভাই। এটা কি চেকে আসছে? জি ভাই, চেক দিয়ে নিবে আমার কাছ থেকে, যে নিবে চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি চেক দিবেন কিনা? জি ভাই, আমি চেক দিছি। শিওর তো আপনি? আমি শিওর, আমার কাছ থেকে যে নিবে চেক দিয়ে নিবে। আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই না? জি ভাই, একটা দাঁত মনে হয় ভাই ভাঙছে ভাই। আমার কাছ থেকে আইসা দেখা নিতে পারবে, কারণ আমি তো ভাই আর ব্যাপারই না যে আমার কাছ থেকে মিথ্যা তথ্য দিয়ে মানুষকে প্রতারিত করতে চাই না। তো এটা কেমন দাম চাবেন ভাই? ভাই এটার দাম চাচ্ছি 2,80,000 টাকা। 2,80,000? জি ভাই। শিওর গাব না? জি ভাই, চেক দিয়ে নিবে। আমার কথা হচ্ছে আমার ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে উনি আসবে, ওনার ডাক্তার যদি বলে যে না এটা প্রেগন্যান্ট, তাহলে উনি নিবে, আর না হলে নেওয়ার দরকার নেই। আচ্ছা, 2,80,000 তো চাওয়া দাম, কিছু তো আলোচনার সুযোগ দেবেন? আলোচনা করতে পারবে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। 2টা তো প্রায় সেমই দেখতেছি। জি ভাই, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বকনা। এটাও একদম 7 মাসের প্রেগন্যান্ট, এটাও একটা দাঁত মাত্র। তো ভাই পাশেরটা দেখতেছি 2টা তো প্রায় একই রকম। জি ভাই। 2টা কি একই খামার থেকে আনা? না ভাই, এই দুটো আমার পালের বকনা, এগুলো আপনার জন্মই আমার এখানে, এগুলোর মা আমার এখানে ছিল। খুব সুন্দর 2টা বকনাই। জি ভাই। এটা কত মাসের গাব? ভাই এটা 7 মাসের প্রেগন্যান্ট। 7 মাসের? তাহলে তো মানে শিওর হই। জি ভাই। এটা তো আর মানে চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই। চেক দিয়ে নিতে পারবে না? এই বকনাটাও দেখান। এটা কি দাঁতছে? এটা একটা দাঁত মাত্র ভাঙছে। 2টাই একটা দাঁত করে ভাঙছে না? মাথাটার জুটিটা লক্ষ্য করেন, মাথা তো খুব সুন্দর, এবং নাকটাও গোলাপি, সব সাদা। জি ভাই। আচ্ছা আচ্ছা, এটার গলাটা দেখেন, কোনো কম্বল নাই। মাজাটা দেখান, ওলানের গঠনটা দেখায় দেন। ওলানের গঠনটা আপনি দেখাই দেন দর্শকদেরকে। মানে কিছুটা ইয়া হইছে না? জি ভাই, ওলান এগুলা নামবে, রস আসছে না? এখন তো টাইম আছে 2 মাসের উপরে, প্রায় 2.5 মাসের কাছাকাছি। এইসব গাভিগুলো কেমন দুধ দেয় বড় হলে? ভাই এগুলা 30-এর উপরে থাকে। মানুষ যে বলে যে ফার্স্ট বিয়ানে 30 লিটার দুধ হয় না, আইসা দেখুক আমার এই গরুগুলা, এগুলো আপনার দেখে শুনে নিতে পারবেন আমার কাছ থেকে। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম চাচ্ছি 3,10,000 টাকা।
3,10,000। এটা কি গাব বেশি এর জন্য দাম বেশি? এটা ভাই পার্সেন্টের জাতমানের উপর ইয়ে করে নিতে পারবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই এটা জার্সি ফিজিয়ান ক্রস। জার্সি ফিজিয়ান ক্রস না? জি ভাই। কয় দাঁতের এটা? ভাই এটা গাবিটা 6 দাঁতের। 6 দাঁতের না? দ্বিতীয় বাচ্চা দিবে। দ্বিতীয় বাচ্চা দিবে। জি কত ভাই। মাসে গাবে এখন? ভাই এটা আরো মোটামুটি 15-16 দিনের মতো টাইম আছে। 15-16 দিন না? দুধের ব্যান তো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। এটা আগের ব্যানে আমরা 26 লিটারের মতো দুধ পাইছি এবং দুধের ব্যানগুলো দেখাই দেন, বাটগুলো দেখেন। 26 লিটার দুধ পাইছেন? জি ভাই। আমার কাছ থেকে নিতে পারবে। এই বিয়ানে আশা করতেছি আর 2-3 লিটার দুধ বাড়বে। যদি কেউ মনে করে যে না আমার এখান থেকে বাচ্চা দিয়ে নিবে, সে এসে নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। না এটা তো গাব একদম অন্তিম মুহূর্তে চলে আসছে, বোঝাই যাচ্ছে। দেখেন গাবিটা লক্ষ্য করেন, কানটা দেখেন কতটা ছোট এবং গাবিটার চামড়াটা দেখেন, চামড়াটা একদম টিস্যুর মতো পাতলা। পাতলা? জি, একদম টিস্যুর মতো পাতলা। আচ্ছা আচ্ছা, দেখতে তো মোটা দেখা যায়, কিন্তু পাতলা। এই যে ওলানের গঠনটা দেখেন, ওলানটা দেখেন কতটুকু পাতলা, একদম টিস্যুর মতো। এগুলো মাংসের ওলান না, টিস্যুর ওলান একদম। আচ্ছা আচ্ছা, পাতলা ওলানই দেখা যাচ্ছে। তো এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম চাচ্ছি 3 লক্ষ টাকা, এটা চাওয়া দাম। এখান থেকে দরদাম করে নিতে পারবে। 3 লাখ চাওয়া দাম? জি ভাই। আলোচনার সুযোগ আছে? জি ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই এটা ফ্ল্যাগ বি। ফ্ল্যাগ বি? জি ভাই। আচ্ছা, ফ্ল্যাগ বির বৈশিষ্ট্যটা একটু বলেন। ফ্ল্যাগ বির বৈশিষ্ট্য থাকবে মাথাটা ছোট থাকবে এবং ঘাড়টা দেখেন। ঘাড়টা হচ্ছে মেন না, কারণ মাথা সাদা তো অনেকগুলোরই থাকে। মাথা সাদাই হলে হবে না, অনেকে দেখছি ফিজিয়ান গরুকে ফ্ল্যাগ বি বলে চালায় দেয়। দেখেন এটা কতটা জাতমানে এবং পার্সেন্টের পাগুলো দেখেন কতটা স্টিফ। পাগুলো মোটা থাকবে না? পাগুলো ঘাড়টাও মোটা থাকে, পাগুলো মোটা থাকে। আর এটা তো গ্রুথনেসও ভালো থাকে ফ্ল্যাগ বি। আপনার 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়। তো এই ধরনের সারগুলো অনেক বড় হয় না? জি ভাই, এগুলো আপনার 20 লাখ 25 লাখ টাকা দামের সার হয়। ঈদের সময় যে আমরা কুরবানি ঈদের সময় দিই। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম 1,65,000 টাকা। 1,65,000? জি ভাই। আচ্ছা, 20 লাখ টাকা সার তো ভাই আমিও দেখছি না। জি ভাই। আপনি কোথায় দেখছেন? 20 লাখ টাকা সার এই যে আপনারা দেখেন না, এই যে আপনার এই যে ঢাকা ক্যাটেল এক্সপোর্টে, তারপরে এই যে ভাই খুব সুন্দর বাচ্চা সহ একটা গরু দেখতেছি। জি ভাই, এটা ভাই শাহিওয়াল গাবি, বাচ্চাটা আপনার ক্রস ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা এডিএল এর 9939 এর বাচ্চা। সার বাচ্চা? জি ভাই। বয়সটা কেমন বাচ্চাটা? ভাই 3 মাসের কাছাকাছি। 3 মাসের। আর গাবিটা কয় দাঁতের? ভাই গাবিটা 2 দাঁতের। 2 দাঁতের গাবি? জি ভাই। নতুন গাবি? জি ভাই। এটা প্রথম বাচ্চা দিছে। এগুলো এটা থেকে যা দুধ হয় এই বাচ্চাই সারা দিন খায়। আচ্ছা আচ্ছা, আপনি কি দহন করেন না? না ভাই, এটা দহন করি না, এটা সারা দিনে বাচ্চা ছাড়া থাকে। তো এটা কেমন দাম চাবেন বাচ্চাটা সহ? ভাই এটার দাম তো 1,90,000 টাকা। গাবি বাচ্চা? জি ভাই। এগুলো ভাই জাত উন্নয়নের জন্য নিতে পারবে, এগুলো দুধের জন্য না। এইগুলো থেকে ভালো ভালো বাচ্চা উৎপাদনের জন্য নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, চলেন আরো দুইটা আছে দেখেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই এটাও শাহিওয়াল দেশি ক্রস। শাহিওয়াল দেশি ক্রস? জি ভাই। আচ্ছা, এটা কয় দাঁতের? ভাই এটা 6 দাঁতের। 6 দাঁতের। জি ভাই। গাব না বাচ্চা আছে? ভাই এটা গাব আছে 3 মাসের। 3 মাসের শিওর গাব? আমার কাছ থেকে ভাই চেক দিয়ে নিতে পারবে, আমি এখনো চেক দেওয়া হয় না, যে নিবে চেক দিয়ে নিবে। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম তো 1,20,000 টাকা। এটা 1,20,000 টাকা? জি ভাই। আচ্ছা আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে? জি ভাই। এটা কেমন দুধের? ভাই এটা আমরা 6-7 কেজির মতো দুধ পাইছি। আচ্ছা আচ্ছা, দেশি গাবি? জি ভাই। 5-6 কেজি এরকমই হয়, 4-5 কেজি। চলেন আরেকটা ওইটা দিই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? ভাই এটা দেশি। দেশি? দেশি এবং একদম ফিজিয়ান ক্রস। তো এটা কয় দাঁতের? ভাই এটা 8 দাঁতের। আচ্ছা, বয়স হয়ে গেছে? জি ভাই। এটা কি এখন গাব না বাচ্চা আছে? ভাই এটা 2 মাস হইছে সিবেন দেওয়া হইছে। শিওর না? জি ভাই, শিওর না বলতে গেলে আমার সম্ভাবনা থাকার সম্ভাবনাই বেশি, কারণ আমি এখন দেখি নাই কোনো হিট আসতে। তো এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম চাচ্ছি 95,000 টাকা। 95? শুধু 95? জি ভাই, এখান থেকে হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। একদম কষাই দামে নাকি? জি ভাই, এটা আপনার মাংসই আছে আপনার 3.5 মণের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিছুটা আলোচনার সুযোগ আছে। হালকা কিছু ভাই, এত হামুরি না, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। ভাই একটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা বাচ্চা? জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, বয়সটা কেমন? ভাই বয়স 4.5 মাস। 4.5 মাস? জি ভাই। দুধ ছাড়ানো দিছে না? ভাই এটা মা বিক্রি করে ফেলছি। তো এটা বাচ্চাটাই আছে। এটা কেমন দাম চাবেন? ভাই এটার দাম চাচ্ছি 45,000 টাকা। যদি কোনো দরদাম না করে তাহলে একদম পড়বে 42,000 টাকা। এখান থেকে কোনো দরদাম করার সুযোগ নেই। তো তানভীর ভাই, জি ভাই। কিছু গাবি হচ্ছে এরকম দেখলাম, কিছু গাবি দেখলাম। জি ভাই। তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে? স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবে, অথবা সরজমিনে আইসা আমি যেগুলা বললাম গাব ঠিক আছে কিনা, এবং এগুলা ওই যে বাচ্চা দিবে একটা গাবি, এটার ধারবান সবকিছু, মানে এগুলা বাচ্চা দিলেও নিতে পারবে আমার কাছ থেকে, এখনো নিতে পারবে। আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। কারণ আমি তো খামারি, আমি তো আর ব্যাপারী না বা ব্যবসা করি না। আর ওই যে বড় আমাটা
ওইটা আপনারা দেখে শুনে নিতে পারবে, সবগুলা গরু আমার কাছ থেকে আইসা দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।